হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে রমজান মাস শেষ হতে চলেছে, আর সামনে আসছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদের সময় আমরা কম বেশি নতুন নতুন রান্না করে থাকি। তাই আপনাদের কথা মাথায় রেখে আবারও চলে আসলাম একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহি নবাবী সেমাই রেসিপি। ছোট থেকে বড় যে একবার এই সেমাই খাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো সে এই সেমাইয়ের প্রেমে পড়ে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সেমাই রান্নার কাজে লেগে পড়ি। প্রথমে আমি সেমাইগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও সেমাইগুলো ভেজে নিতে পারেন। বাটারটা একটু মেল্ট হয়ে আসলে এখানে আমি 1 প্যাকেটের থেকে কিছুটা কম লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাইগুলোকে বাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার সেমাইগুলোকে একটু নেড়েচেড়ে বাটারের সাথে মিশিয়ে নেব। এবার 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। অবশ্যই সেমাইয়ের মধ্যে চিনি এবং গুঁড়ো দুধটা দিতে হবে, এটা কোনোভাবেই মিস করা যাবে না। সবগুলো উপকরণ সেমাইয়ের সাথে মিশিয়ে নিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার সেমাইগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, আর এই পর্যায়ে অনেক সুন্দর একটা স্মেলও বের হয়েছে। আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সেমাইগুলোকে তুলে নিব। পুনরায় আবারও 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে আসলে এখানে আমি হলুদ এবং কমলা কালারের সেমাই নিয়েছি। আপনারা চাইলে এক ধরনের সেমাই দিয়েও এই শাহি নবাবী সেমাইটা তৈরি করতে পারেন। বাটারের সাথে সেমাইগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং সাথে দিলাম আরও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। পুনরায় ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিয়ে আবারও ভেজে নিব 4 থেকে 5 মিনিটের মতো। আমার সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সেমাইগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি গলে আসলে এখানে আমি 3 ধরনের বাদাম নিয়েছি: কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। আমি বাদামগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিছু কিশমিশও দিয়ে দিলাম। সবকিছুকে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাদামগুলোকে তুলে নিয়েছি। এখন আমি একটা ক্রিম তৈরি করে নিব। তার জন্য এখানে আমি 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। আমি আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে দুধটা আরো বেশি ঘন হবে। এখন আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব, যেন কোনো প্রকার লাম্পস না থাকে। এই পর্যায়ে আমি 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে আমি এক্সট্রা কোনো চিনি ব্যবহার করব না। আপনারা আপনাদের পছন্দ মতো কনডেন্স মিল্ক দিয়ে মিষ্টি বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারবেন। আবারও সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু চুলা বন্ধ থাকা অবস্থায় করতে হবে। তা না হলে সবকিছুকে মেশাতে মেশাতে কড়াইতেই লেগে যাবে। এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করব
যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে একটা ক্রিমি টেক্সচারে আসে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু প্রায় ঘন হতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। ক্রিমের টেক্সচারটা একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না, একটা মোটামুটি টেক্সচারে রাখতে হবে। এখন আমি সেমাইগুলোকে সেট করার জন্য একটা স্কয়ার শেপ বাটি নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বাটিতে এই সেমাইগুলো সেট করতে পারবেন। আগের থেকে ভেজে নেওয়া সাদা লাচ্ছা সেমাইগুলোকে আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামিচের সাহায্যে বাটিতে সেমাইগুলো ভালো করে চেপে চেপে সেট করে দিব। সেমাই সেট করার পরে এখন আমি বাদামের লেয়ার দিয়ে দিব। বাদামের লেয়ার দেওয়া হয়ে গেলে এখন আমি যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম একটা চামিচের সাহায্যে সেই ক্রিমগুলোকে দিয়ে দিব। চামিচ দিয়ে দেওয়ার মতো এত ধৈর্য আমার নাই, তাই কড়াই ধরেই ক্রিমগুলোকে সেমাইয়ের মধ্যে ঢেলে দিলাম। ক্রিমের লেয়ার দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি যে হলুদ এবং কমলা কালারের সেমাই ভেজে রেখেছিলাম একটা চামিচের সাহায্যে আস্তে আস্তে করে ক্রিমের উপরে সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিব। আমার সেমাইয়ের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি যে বাদামগুলো ছিল ওই বাদামের লেয়ারটাও দিয়ে দিব। ফাইনালি আমার সেমাই এবং বাদামের লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই সেমাইটা ফ্রিজে রেখে খেতে যেমন মজা, তেমনি তৈরি করে সাথে সাথে খেতেও কিন্তু সেই মজা লাগে। আমি আপনাদের একটু সেমাইয়ের লেয়ারগুলো কেটে দেখাচ্ছি। একটা চামিচ নিয়ে একটা প্লেটে সেমাইগুলো তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর ক্রিমি টেক্সচারে সেমাইগুলো সেট হয়ে আছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু সেই মজা লাগে। মুখে লেগে থাকার মতো একটা স্বাদ পাবেন এই শাহি নবাবী সেমাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একবার হলেও এই ঈদ কিংবা যে কোনো অকেশনে এই সেমাইয়ের রেসিপিটা করে আপনারা আপনাদের আত্মীয়-স্বজন কিংবা পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক।